আজ আমরা আমাদের একটা নতুন প্রোডাক্ট, যেটা একটা ঘড়ি, সেটা আনবক্সিং করব। লেটস ওপেন দিস। আমরা ইউজ করছি একটা ব্লেড এটাকে ওপেন করার জন্য। আর হ্যাঁ, প্রথম কথা, এটা আমরা অর্ডার করেছি ফ্রম ফ্লিপকার্ট থেকে। কাটা হয়ে গেছে, এটাকে আমি ওপেন করতে যাচ্ছি এখন। প্যাকেট খুব সুন্দর হয়েছে, প্যাকেজিং খুব ভালো, যাতে কোনো ক্ষতি না হয় ভেতরের প্রোডাক্টটা। এটা আমাদের বিল, এটা আমার ব্রাদারের নামে অর্ডার করা, বিট্টু সিং। সাইড করি এগুলোকে, এটা আমি ওপেন করছি এখন। আচ্ছা, এটা একটা ফ্লিপকার্টের স্টিকার দিয়ে আটকানো আছে। তো ওপেন করতে গেলে ওকে এটা ইউজ করতে হবে, ব্লেডটাকে। ঠিক আছে, আমি কেটেছি। এবার র্যাপিংটাকে খুললাম, বেশ ভালো, এটার জন্য অনেক সুবিধা হবে। বাবল র্যাপ খুব ভালো জিনিস, আমি ফাটাবো। এটা পরে আমরা ফাটাবো। দেখি রে, ফ্রেশ মাল আছে। গ্রিন লোগো মানে ফ্রেশ জিনিস। এটা একটা আছে, ডিটেলস আছে কিছু। আচ্ছা, আমি এখন ওপেন করছি এটাকে ফ্রম দিস সাইড। আমরা এটাকে কিছু করতে চাইছি না, সেজন্য ব্লেড ইউজ করছি, যাতে আমরা এটাকে খুলতে পারি। বাহ, কোয়ালিটিটা খুব সুন্দর। কার্ডবোর্ডের তৈরি বাক্স এটা। ওপেন দিস। আমাদের যে ঘড়িটা অর্ডার করেছি সেটা ফগ কোম্পানির। ব্যাস, আমি তো বডি স্প্রে ইউজ করছি, এখন ঘড়িও ইউজ করব। ভালো, এটা আমাদের ঘড়ি, যেটা দেখতে খুবই সুন্দর লাগছে। এটাকে বার করছি এখন আমি। স্পঞ্জ দিয়ে প্যাকিং করা হয়েছে, যেটা খুবই ভালো। দুটোকে সাইড করি, কার্ডবোর্ডের ভেতরে কিছু নেই, সাইড করলাম, ব্লেডটাকে সাইড করলাম। এবার এটা হচ্ছে আমাদের আসল ঘড়ি। এখানে একটা স্টিকার দেওয়া আছে, এটা আবার একটা প্লাস্টিকের মধ্যে আছে। প্যাকেজিং খুবই ভালো, বাহ, লোগো অ্যাড করা আছে, ট্যাগও আছে। এটাকে খুলে দিই আমরা। তো প্যাকেজিং খুলতে খুলতে টাইম চলে যাচ্ছে। ও মাই গড, এটা খুলছে না যে। এখন বন্ধু আমার ভাই খুলছে, এটাকে খোলার চেষ্টা করছে। বাহ, খুলে গেছে। খুলে গেছে, মানে ফিরে এলাম। দেখুন ডায়ালটা কি সুন্দর, যেটা আমি অর্ডার করেছিলাম, একদম পারফেক্ট সেই জিনিসই। আমরা একটু চেক করে নিতে চাই ডেটটাকে। তারিখ দেখাচ্ছে 22 এবং আজকে বার দেখাচ্ছে ফ্রাইডে। ঠিকই আছে, এবার আমরা এটা আমাদের সাইজ মতো অ্যাডজাস্ট করে নেবো পরে। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আমরা আজকে আনবক্সিং করলাম ফগের একটা নিউ ওয়াচ, যেটা মডেল নাম্বার হবে সামথিং, আমি এটা দেখে এখন বলতে পারি। মডেল নাম্বার এর মধ্যে এখন লেখা নেই, আমি বুঝতে পারছি না। ঘড়িটা দেখতে কিন্তু খুবই সুন্দর, আমার খুবই পছন্দের একটা ঘড়ি। বডিটা স্টেনলেস স্টিলের, কিন্তু এটা ওয়াটারপ্রুফ নয়। এরই একটা
কম দিক, কিন্তু আমি এটা অর্ডার করেছি জাস্ট 312 টাকায়, যেটা একটা বলবো খুবই সুন্দর, এটা খুবই ভালো প্রোডাক্ট। 312 টাকায় একটা ঘড়ি যেটাতে এত সুন্দর দেখতে, সত্যি অসাধারণ। আই এম ইমপ্রেসড।